झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा झुमका गिरा झुमका गिरा है। Hello people, welcome back to our channel The Mischievous Couple. গত 17 জুন আমরা গিয়েছিলাম স্ট্রবেরি পিকিং এ। সেখানে গিয়ে প্রচুর মজা করেছি, প্রচুর। সেগুলো আর এখন এখানে কিছু বলছি না, সেটা দেখতে গেলে লেটস জাম্প ইনটু দ্য ভিডিও। আমরা পৌঁছে গেছি স্টোনি হিল ফার্মে। এটি নিউ জার্সির ভিতরে চেস্টার বলে একটি জায়গায় অবস্থিত, আমাদের জার্সি হাইটস থেকে প্রায় 50 মাইল দূরে। ঢুকতেই এরকম একটা দৃশ্য দেখে মনটা একদমই ভালো হয়ে গেল। পাখিরা অলরেডি স্ট্রবেরি পিকিংয়ের জন্য ভিতরে ঢুকেছে বাস্কেট কালেক্ট করতে। ওই যে কালেক্ট করা হয়ে গেছে, আমরা এখন ফার্মের ভিতরে ঢুকবো স্ট্রবেরি পিকিংয়ের জন্য। So, are you excited? Yeah, of course. চলে এসেছি স্ট্রবেরি পিকিং এ। ইন্দু, কেমন লাগছে জায়গাটা? দারুণ দারুণ, খুবই সুন্দর। মানে এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া, মানে একটু আগে পুরো কাঁপছিলাম, এত হাওয়া। জাস্ট মানে কিছুক্ষণ হয়েছে হাওয়াটা থেমেছে, বাট আবার শুরু হচ্ছে। মানে দারুণ, একদম অন্যরকম একটা ভাইবস। শহর থেকে মানে অনেক দূরে, অনেক দূরে, পুরো কান্ট্রি সাইড। অ্যান্ড এরকম জায়গাতে এখানে আসার পর আমি প্রথম আসছি। বলে না যে কান্ট্রি সাইডের ভাইবস একটা অন্যরকমই হয়, তো সেটা আজকে আমি ফিল করছি। খুবই সুন্দর, মানে এখন আমি মেইন জায়গাতে যাইনি, বাট এখানকার ভাইবস অ্যান্ড এখানকার যে চিলিং একটা হাওয়া জাস্ট দারুণ লাগছে। আর এই তার সাথে এই রোদটা মারাত্মক মারাত্মক। আর এই ফ্লাওয়ার্সগুলো দেখো চারিদিকে, এত কালারফুল, অন্যরকম একটা অনুভূতি। হেঁটে চলেছি আমরা স্ট্রবেরির ক্ষেতের দিকে। প্রথমবার আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় কি করতাম, আমার বাড়ি তো হাঁসপুকুরে, তো হাঁসপুকুরে আমের বাগান আছে আমাদের মানে আমার দাদুর আমল থেকে। তো আমি আর দাদু আগে ওই ওখানে যেতাম আর কি, বাগানের ওখানে। আর বাগানের যারা দেখাশোনা করতো তাদের বাড়িতে যখন যেতাম, তো আমাদের কি করতো, পাটি পেরে মুড়ি আর বাতাসা খেতে দিত। তো আমরা সেটা খেতাম আর আম পেরে আনতাম, কুড়িয়ে আনতাম, এগুলো করতাম। তো এখানে তো আম পাড়ার কোনো ব্যাপার দেখছি না, কিন্তু ওই সেই রকম মানে একই রকম ভাই। আমরা এখন স্ট্রবেরি পারবো আর কি। তো দেখি কেমন লাগে। First one. এখানে এখানে এদিকে আরো আছে। কিউটি পাই। ছোটবেলায় বলতাম না, এটা তোমার, এটা আমার, এটা দিদি, এটা দাদার, আমার ওরকম ফিল হচ্ছে। প্রচুর আছে ভেতরে ভেতরে। স্ট্রবেরি লুকিয়ে আছে, ওই দেখো কতগুলো। কি বড় বড় সাইজ এক একটা। আমাদের প্রায় ভর্তি হচ্ছে। এটা শেপটা নরমাল হয়ে গেছে। এই দেখো, একজন পুরো বসে পড়েছে, মানে এতটা এক্সাইটেড হয়ে পড়েছে যে বসে পড়েছে। অবস্থা দেখো ছেলের, ইস মন দিয়ে তুলছে। সত্যি এটাই দেখা বাকি ছিল, পুরো বসে পড়েছে। এই দিকটাতে প্রচুর না,
দেখো ওইদিকে আমাদের সাথে যে মধুদা এসেছে, মধুদার ফ্যামিলি, তারা তুলছে, ফটোশুটও চলছে, আর স্ট্রবেরি পিকিং তো হচ্ছেই। আমরা হয়তো সব থেকে শেষে এসেছি, আমাদের আগে অনেকে এসেছে। অ্যাকচুয়ালি 6টার সময় বন্ধ হয়ে যাবে। এখন বাচ্চে কটা বাচ্চে এখন? তাই তো ভাবি। আচ্ছা 4:20 বাজে, 6টার সময় বন্ধ হয়ে যাবে, যেহেতু এটা অনেকটা দূরে, অনেকটা ব্যাক সাইডে, মানে টাউন থেকে। তো ধরো জেনারেলি সবাই একটু আগে আগে আসে, তো আগে এসে সবাই চলেও গেছে। আমরা একটু লেট, বাট যাই হোক ভালো হয়েছে, লেট করেছি, টাইম নিয়ে ফাঁকা মাঠে তুলতে পারছি। আর এখানে দেখো কতগুলো স্ট্রবেরি, এগুলো কি ওর চোখে পড়লো না? ওদিকে আরো বেশি যাচ্ছি, দেখিয়ে দিই একবার। এইদিকে দেখো কত বেশি, ওরে বাবারে, আর প্রত্যেকটা সুন্দর। দেখো ইস, একটা দুটো পাকেনি, বাট দারুণ লাগছে, দারুণ। চলো ওই দিকটা দেখাই একটু তোমাদের। এই যে দেখো এবার একটা আনকমন স্ট্রবেরি শেপ দেখো তোমরা। কি নাম দেবো আমি এটা জানি না, শেপলেস স্ট্রবেরি। ইন্দু একদম আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছে, দু হাতে স্ট্রবেরি নিয়ে। এদিকে স্ট্রবেরি আরো বড়, এত সুন্দর দেখতে লাগছে না? হ্যাঁ, এখনো আমাদের অনেক স্ট্রবেরি তোলা বাকি। এই দেখুন অলরেডি উপচে পড়ছে হাতে, মানে আর নেওয়ার জায়গা নেই। দুটো বাটি ফুল, কিন্তু ওই যে ওই মেয়েকে কে থামাবে? তারপরেও তুলেই যাচ্ছে একটার পর একটা। কে যে খাবে আর কে যে উদ্ধার করবে এত স্ট্রবেরি ভগবান জানে। এমন মজা পেয়ে গিয়েছে মেয়ে। ও দেখুন ওর হাতের ওই ইয়েটা, বাস্কেট বা বাটিটা, মানে আরে আর তুলো না, কোথায় রাখবে তুমি? ওফ, এই ফেলে না। চলো চলে এসো। ইমা ধরছে না তো? ধরবে কি করে, এত তুললে ধরে? ডান। এই যে দেখো আমার বাকেট ফুল, কিন্তু আমার কাছে আরো দুটো এমটি বাকেট আছে, কিন্তু আমাকে আর নিতে দেবে না। বলছে এত খাবে কেন? বলছে আমরা খাবো। বলছে না আর নিতে হবে না। নষ্ট হবে না? না নষ্ট হবে না। আমি বলছি যে কোনো না কোনো ভাবে কিছু না কিছু বানিয়ে ঠিক আমি আর কি ব্যাপারটার গতি লাগিয়ে দেবো। আর না, আমার মন বলছে না। যাই হোক, আমাদের স্ট্রবেরি তোলার পর্ব শেষ। দুটো বাকেট ভরে নিয়েছি, এই একটা, আর এই যে এটা আমি তুলতেই পারছি না, এত আছে এখানে। আর আমার হাত দেখো লাল হয়ে গিয়েছে না? লাল হয়ে গেছে, মানে লাল হয়েছে কারণ কিছু কিছু স্ট্রবেরি ধরো একটুখানি ইয়ে হয়েছিল, মানে আগে থেকেই হয়তো মাংস। ও আচ্ছা, মানে একটু খারাপ টাইপের আর কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওই যে পাল্প গুলো হাতে লেগে গেছে। তো যাই হোক স্ট্রবেরি তোলার পরে ইচ্ছে করছে, বিশ্বাস না করো। না ধুয়ে খাবে না, এই পেস্টিসাইডস দেওয়া থাকে তো। তোলার পরে আমরা এসে একটু গাছের নিচে বসেছি। এ দেখো পিছনে একটা শেডও করা আছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, দারুন দারুন। খুব সুন্দর লাগছে। তোমাদেরকে তো দেখালাম, মানে একদম মানে প্রপার যেরকম আমাদের ওখানে গ্রাম হয় না, গ্রামের মাঠে ঢুকলে যেরকম লাগে একদম ওই রকম অনুভূতি। এত সুন্দর লাগছে যে কি বলবো। মানে আমার তো সত্যি কথা বলতে আমি তো নস্টালজিকই হয়ে যাচ্ছি, আমার বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে, যেহেতু আমার গ্রামে বাড়ি, গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে এখানে এসে। তো খুব খুব সুন্দর লাগলো। তোমার প্রথমবার কেমন? আমারও প্রথমবার, এমন না আমি আগে এসেছি। তো ইন্দুকে জিজ্ঞেস করছি কেমন লাগলো? আমার প্রথমবারই, মানে প্রথমবার বলতে মানে লাইফ টাইম প্রথমবার। হ্যাঁ, মানে আমি কোনোদিনই কোনো ফার্মে যাইনি। আচ্ছা, তো মানে এটা একদম লাইফেই প্রথমবার একটা ফার্মে আসা, আর এইভাবে গাছ থেকে কোনো ফল তোলা। যে আমাদের সাথে আরেকটা ফ্যামিলি এসেছে, কিন্তু তোমাদেরকে তাদের সাথে পরিচয় আমার করানো হয়নি। তো অ্যাকচুয়ালি সবাই ব্যস্ত ছিল স্ট্রবেরি পিকিং এ। তো এই যে দেখো ছবি তুলছে, স্ট্রবেরি পিকিং ডান, ছবি তুলছে। তো চলো আমি পরিচয় করে দিই, তার আগে বলে দিই ওনারা কে। মধুদার যার কথা আমি বলি, মধুদা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কলিগ। তো উনি আর ওনারা ফ্যামিলিতে 3 জন, উনি, তার ওয়াইফ এবং তার ছেলে, ওই যে হানিশ পেছনে খেলা করছে। তো চল একটু পরিচয় করে দিই। এই যে মধু স্যার, সে হাই। Hi, the raspberry is picked. We are more. Strawberries are done. No. I mean, this is strawberries, and we are going to pick raspberries. Raspberries, okay. Next. Okay. Hi. She's Sharla Akka. Say hi. Hi. Okay, Hanish, come here. Come here. Come fast. He loves strawberry.
Hanish, say hi. Hi. So he ate strawberry in between. Huh? Yeah, he ate strawberry secretly. Secretly. Anish loves strawberry milkshake, strawberry ice cream, everything strawberry. Okay. Oh no. What happened? No, nothing, Okay. nothing in your life. Look at this. These are Real strawberry. Real strawberry color. You're on the Titanic. He's coming down. Come. He's coming down from the Titanic. তুমি পাহারা দিচ্ছ স্ট্রবেরি গুলোকে? ভালোভাবে পাহারা দেবে কিন্তু। হ্যাঁ, ভালোভাবে পাহারা দেবে কিন্তু, ওটা কিন্তু সম্পত্তি। স্ট্রবেরি পিকিং এর পালা শেষ হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি সেই ফার্মের একটি দোকানে। এই দোকানে সেই ফার্ম থেকে প্রডিউস করা বিভিন্ন জিনিস স্টোর করে রাখা ছিল। এখান থেকে আমরা অনেক রকমের জিনিস কিনেছি আর কিছু জিনিস খাওয়া দাওয়াও করেছি। যেমন সামনে অনেক রকমের পাই রাখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে স্ট্রবেরি পাই, অ্যাপেল পাই, ব্ল্যাকবেরি পাই, বিভিন্ন রকমের পাই ছিল। সেগুলো আমরা কেনাকাটি করে সেখানে বসেই একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, গল্পগুজব করেছি এবং অবশেষে বাড়ি ফিরেছি।